আসসালামু আলাইকুম। অ্যানিমেস আর্টওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি নেচার ড্রয়িং ছবি এঁকে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি ছবিটি আঁকা শুরু করে দিয়েছি। তো প্লিজ আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।